আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইন ফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর 1/3 প্রাণী বাস করে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় 5.5 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। 55 লাখ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের 9টি দেশে বিস্তার, যার 60% ব্রাজিলে, 12% পেরুতে, 10% কলম্বিয়াতে এবং বাকি অংশ রয়েছে 6টি দেশ জুড়ে। আজকের ভিডিওতে জেনে নেই এই জঙ্গলে যেসব ভয়ঙ্কর প্রাণীদের বাস তাদের সম্পর্কে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। নাম্বার 1, পয়জন ডার্ট ফ্রগ। ছোট সাইজ এবং রং বেরঙের চমকানো শরীর দেখে অনেকেই নিরীহ বলে মনে করেন। পয়জন ডার্ট ফ্রগ নামক বেঙ্গলুকে সকলেরই ইচ্ছে হবে হাতে নিয়ে একটু এর শরীর হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত, কারণ আমাজনে বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এর বিষ রয়েছে শরীরের চামড়ার উপরে। এই ক্ষুদ্রাকৃতির উজ্জ্বল রঙের ব্যাঙকে শিকারীদের দূরে রাখার এক সতর্ক বার্তা হিসেবে বিবেচিত। পয়জন ডার্ট ব্যাঙ মাত্র 2 ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ 10 জন শক্ত সমর্থ মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। নাম্বার 2, গ্রিন অ্যানাকোন্ডা। আমাজন বলতেই অ্যানাকোন্ডা সাপের কথা চোখে ভাসে। এই অ্যানাকোন্ডারই আরেক জাত এই গ্রিন অ্যানাকোন্ডা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। আমাজন নদীতেই এদের দেখা মেলে। এদের দৈর্ঘ্য 30 ফুট পর্যন্ত হয়, ওজন 250 কেজিরও বেশি। নাম্বার 3, পিরারুকো। বিশ্বের সুস্বাদু জলের বৃহত্তম মাছ এটি। পিরারুকু নামেও পরিচিত এরা। দৈর্ঘ্যে এরা প্রায় 10 ফুট হয়। এরা মাংসাশী হয়। নাম্বার 4, ক্যাঞ্জিরো। এটি একটি ছোট প্রজাতির রক্তপিপাসু মাছ। এদের ভ্যাম্পায়ার ফিশও বলা হয়। বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া, পেরুতে পাওয়া যায়। নাম্বার 5, পিরানহা। এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। আমাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা জাক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এত ধার যে নিমেষে বড় কোনো পশুকে সাবড়ে দিতে পারে। নাম্বার 6, বুল শার্ক। হাঙ্গরদের দেখা মেলে সমুদ্রে, কিন্তু আমাজন নদীতেও এক ধরনের হাঙ্গর দেখতে পাওয়া যায়, যার নাম বুল শার্কের। বিশাল দেহি এই প্রাণীটি লম্বায় 11 ফুট পর্যন্ত হয়ে থাকে। ওজন 300 কেজিরও হতে পারে। নাম্বার 7, দাপাকো। এদের পিরানহার বড় ভাই বলা হয়। মানুষের মতো দাঁতই এদের বড় পরিচয়। এরা সর্বভোগ। নাম্বার 8, ইলেকট্রিক ইল। এরা ক্যাটফিশ প্রজাতি। দৈর্ঘ্যে প্রায় 8.5 ফুটের মতো। এদের শরীরে 600 ভোল্টের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়। নাম্বার 9, ব্ল্যাক ক্যামান। আমাজনে এক ধরনের বিশাল দেহি কুমির দেখতে পাওয়া যায়, যার নাম ব্ল্যাক ক্যামান। এদের আমাজন নদীর রাজা বলা হয়। এই প্রাণীটি প্রায় 20 ফুটের মতো লম্বা হয়ে থাকে। বন্ধুরা, এগুলোর মধ্যে কোনটি আপনার আগে থেকেই জানা ছিল কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন।